কবি কায়েস যখন নিজেকে ভুলে মজনুতে পরিণত হয়, লাইলিকে তখন মরুর আকাশে ছড়াতে হয় প্রেমের দুটি। তোমার নাম জিকির করেই আমার নাম হারিয়েছি। লোকে বলে মজনু পাগল। হ্যাঁ, আমি পাগল, আমার লাইলির প্রেমে পাগল। তাই তো আমার নাম বিসর্জন দিয়ে তোমার নাম লিখে রেখে যেতে চাই এই মরুর প্রতিটি বালুকণায়। তোমার দেওয়া নামের ভার কি বহন করতে পারবো আমি? মজনু ছাড়া লাইলি তো মরুর বাতাসে হারিয়ে যাওয়া একটি শব্দ মাত্র। তোমার প্রেম আমার অস্তিত্বের স্বাক্ষর, তোমার নামের ধ্বনি বাজে আমার হৃদয়ে। তাই তো এই মরু ঝড়ের মতো উড়ে যেতে চাই আমি তোমার কাছে। তুমি তো আমার প্রাণের নহর। তোমার পিতার কাছে এই প্রেম ভিখারির দাবি, তাই তো তোমার বিয়ে হলো ওই অচির পুরুষের সাথে। তারা কি বোঝে না প্রেম কি? তারা কি বোঝে না তোমার কাছে মৃত্যু মানে আমার মুক্তি? তবে কি এভাবেই হবে আমাদের শেষ? তারা আমাকে দেয় শিকল, দেয় শাসন। যদি জন্ম হয় বাধা, তবে মৃত্যুতে হোক মিলন। শরৎবাবুর লেখার খাতা পেরিয়ে মানুষের প্রাণে ঠাঁই নেয় দেবদাস আর পার্বতী। বাল্যপ্রেম, চিরায়ত বিরোধ, আর সেই ট্র্যাজিক পরিণতি। কলকাতার সেই ধোয়াটে গলিতে প্রতিদিন সন্ধ্যায় মনে পড়তো এই পুকুরের পাড়ে ছিপির সুতোয় কতবার আটকে যেত আমার এই অপট হাতে। আর তুমি ছোট্ট পারুর সেই জাদুর পুতুলি, মুড়ি মোয়া, লুকোনো বাতাসা, কখনো বা আমের আচার। এই জল, এই পুকুরের জল কি আজও মনে রেখেছে এই ছোট্ট পারু আর দেবদাসের প্রতিবিম্ব? জল তো স্মৃতি ভোলে না দেবদা। আমার চোখের জল এই জলে পড়েছে কতবার। দেখো, এই পাড়ের শেওড়া গাছগুলো গুনে রেখেছে। তোমার সাথে একটি বার কথা বলার জন্য আমার সন্ধ্যাগুলো জোনাকি হয়ে ঝরে, আমার সকাল কুয়াশায় ঢেকে যায়।